আমি নেশায় পাগল হয়ে যাই। সত্যি আমার মনের নেশা, উরুরুরু আমার বীরের নেশা, তোমার নেশাতে আমি পাগল হতে চাই। লাই লাই লো, লাই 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 লো, লাই লাই লো, লাই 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 লো, আমি চম্পা না চামেলি। তাহলে তুমি কি? আমি কালো পদ, কালো পদ, কালো পদ। বোকাচোদা কয় কি? কি গো দিদি, কেমন আছো গো? আমি তোমাদের সকলের প্রিয় কালো পদ রাজকুমারী কোকো। হে গাইস, দিস ইজ দেবরাজ। তো আজ কথা বলবো কলকাতার রাজকুমারীকে নিয়ে, রাজকুমারী কোকো। আমি তোমাদের সকলের প্রিয় কালো পদ। তো কদিন আগে এই রাজকুমারী ফেসবুক লাইভে এসে তার পেজ থেকে সে তার কালো পোঁত দেখায়। খুব পদ দেখবে বলেছিলে না? দেখিছে পদ, মজা লেগেছে। সবাই তো খুব বলছিলে রাজকুমারী কালো পদ দেখাও, কালো পদ দেখাও, কালো পদ দেখাও। কালকে রাতে তো দেখালাম পদটা, তাতেও খুশি হওনি। আচ্ছা, প্রথম কথা, এই মালটা কলকাতার রাজকুমারী হলো কি করে? একে তো কলকাতার সব থেকে বড় ছক্কা বলা চলে, তা একে কি করে কলকাতার রাজকুমারী বলা হলো? সেটা বড় কথা নয়। এই মালটা নিজেই স্বীকার করছে এ একটা বেশ্যা, এ শান্তির ছেলে। অমনি আমি বেশ্যা, অমনি আমি খালকে চালি। কেন রে? তাতে আমার বাল ছেঁড়া গেল। শান্তির ছেলেগুলো সেখানে এসে বলে যাচ্ছে রাজকুমারী তোমার পদ দেখবো, তোমার কালো পদটা দেখাও, কালো পদ। আচ্ছা, তুমি কে? হ্যাঁ, যে তোমার কালো পোঁত দেখবো? তুমি কে বাড়া? তুমি কে? তোরা কে রে তুই? এই যে এই রাজকুমারী কোকো, এই মালটা সবাইকেই খিস্তি মেরেছে। আমি খারাপ না, এখানে তোরা খারাপ। শান্তি ছেলি আর একটা শান্তি মাগি, আমার একটা শান্তি মাগি। একটা কথা ভেবে পাচ্ছি না, আমার ফোন, আমার আইফোন, আমার পদ, আমার জাঙ্গিয়া, আমার বাথরুম, আমি কাজ করছি ওই জায়গায়, ওমা আমি পদের ছবি তুলতে পারবো নি কেন? না, তুমি পারবে না কেন? তুমি ঠিক পারবে। তুমি তোমার পথ তুমি নিজেই দেখো না। তোমার ওই কালো পথ দেখার জন্য আমরা তো আর নিজেদের ফোনে নেট রিচার্জ করি না নিজেদের টাকা দিয়ে, আর তোমার ওই পথ দেখার জন্য আমরা তো ইন্টারনেট খুলে বসে থাকি না। তোমার পথ তুমি দেখো, লেওড়া, তুমি দেখো ওটা। কাহা সে আতে? আমি পদের ছবি তুলতে পারবো নি কেন? এবার আমি বেশ করেছি, তুলেছি। তোরা কি করবি রে? কি করবি তোরা? আমরা কি করবো? আমরা আর কিছু করবো না। আমরা তোমার ঘরে ছেলে ঢুকে দেবো, দিয়ে তোমাকে সুটিয়ে লাল করে দেবো। সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো। আর একটা শান্তিবাগী আমাকে বলে নাকি কমেন্ট লিস্টে লিখেছে আমি নাকি লোকের মাথা খারাপ করছি। এই কেন রে, কোথায় মাথা খারাপ করেছি? তোরাই তো আমাকে বলেছিলিস পদের ছবি দেখাতে, আমি দেখিয়েছি। আমার না কালকে কিছু কিছু মেয়ের উপরে এত রাগ ধরছিল। এ কেমন লেভেলের চুতিয়া, সোশ্যাল মিডিয়াতে এসে লাইভে এসে এরকম ধরনের খিস্তি মারছে। কি ভাই, এসব কি হচ্ছে? এসব এত খিস্তি কেন? তোর মুখে এত খিস্তি কেন? তোমাকে মেরে না ফাটিয়ে দেবো একদম। আমার এখানে কোনো দোষ নেই। আজকে আমার পদ আছে, আমার পদ সুন্দর, আমি পদ দেখাবোই। কারো বাপ আমাকে আটকাতে পারবে না। আর ওটা আমার বডি পার্ট, আমার পুরো রাইট আছে আমি এইসব জিনিস। তোকে আর কি বলবো? তোকে কি আর বলবো? তোকে তো বলার কিছুই নেই। তুই উল্টো টাকা চিৎপুর থেকে 2 টাকা দামের ময়দা কিনে এনে মুখে মেখে আর নিজেকে বড় রাজকুমারী ভাবছিস। তুই ভাবছিস যে আমার মতো রাজকুমারী আর কেউ দুটো নেই। তাহলে তোর মতো মাঝে মধ্যে ইন্ডিয়াতে থাকবে না, তাহলে আমরা আমাদের মতো ছোটখাটো ইউটিউবাররা কোনোদিন আর বড় হতে পারবে না। কারণ তুই যেভাবে এই যে ভিডিওগুলো বানাচ্ছিস, নিজেই তো পপুলেশন করে দিচ্ছিস ভুলভাল জিনিস বানিয়ে। আর তোমাদের ভিউয়ার্সদের কি বলবো, তোমরা তোর ভিডিওই দেখো, তোমরা ওর কালো পথ দেখতে পছন্দ করো, তোমাদের তো ভালো লাগে। আর ওই যে খিস্তি মারছে, যে খারাপ খারাপ কথাগুলো বলছে, সেগুলো শুনে তোমাদের আরো ভালো লাগে। তোমরা কেন আমাদের সাপোর্ট করবে? আমরা ছোটখাটো ইউটিউবার, আমাদের মতো ওদেরকেই সাপোর্ট করো। নাম্বারটা দাও না, নাম্বারটা দাও না। এটাও কি আমার দোষ? আর তারাই আবার আমাকে, তারা আবার কমেন্ট লিস্টে সেই সব ছেলেগুলোই বলছে আমি নাকি গে, আমার নাকি কোনো অনুরোধ, আমার নাকি কোনো অকাত নেই, আমার নাকি কোনো এই নেই এই জিনিসগুলো পোস্ট করার। মানে তাহলে দোষটা কাদের? দোষটা কার? সোসাইটি ইজ দ্য মেইন কালপ্রিট, নট মি, নট আস। উই গেজ আর নট। তুমি তাহলে সোশ্যাল উপরে চাবি দিয়ে পারবে যাচ্ছ, তাই তো? তুমি সমাজকে খারাপ বলে চলে যাচ্ছ, কিন্তু তুমি যে মালটা কতটা নিজে খারাপ, তুমি সেটা নিজে কোনোদিন বলবে না। তুমি বলবে এ খারাপ, সে খারাপ, এ খারাপ, আমার ভিডিও খারাপ করেছে, এ আমার ফোন দেখতে চেয়েছে, কিন্তু তুমি যে কি মাল সেটা তুমি নিজে কাউকে বলবে না। তোমার জন্য না সমাজের পুরো খারাপ পর্যায়ে চলে যাচ্ছে। তোমাদের মতো মালকে না বান্টুতে ফাঁসি লাগিয়ে ঝুড়ি দিতে হবে, তাহলে তোমাদের ব্যবস্থা, তোমাদের ঠিক শাস্তি হবে। দোষ আমরা গে, আমরা এই, আমরা ইজরা, আমরা ছক্কা, এইসব আমাদের শুনতে হবে? হোয়াট দ্য হেল ম্যান। একটাই কথা বলছি, বিং আ গে ইটস আওয়ার চয়েস। এটা আমাদের চয়েস, এটা আমাদের উইকনেস না। বারবার শুনে রাখো, আমাদের এটা দুর্বলতা না। গে হওয়াটা কোনো দুর্বলতা না, এটা আমাদের চয়েস। সো বি স্টে ইন ইওর লিমিট। লাউড়ি বড়ি বড়ি বাত মত চোদ। হ্যাঁ, মাঝে তোমাদের চয়েস আছে, তো তোমরা খালি গায়ে থাকো, তোমরা খালি গায়ে করো না, কোনো অসুবিধা নেই। কিন্তু তোমরা শরীরের গোপন অঙ্গগুলো বের করে কেন দেখাচ্ছ? আর সেইগুলো কেন ভিডিও বানাচ্ছ? সেইগুলো কেন ছবি তুলে কেন পোস্ট করছো? এইগুলো কেমন ধরনের? এই তোমাদের জন্য না সমাজের মানে ভারসাম্যই ঠিক নেই। সমাজটা এখন
মানে অধঃপতনে চলে যাচ্ছে। এই জন্য এইসব ভুলভাল কুকীর্তির জন্য। আর কিছু বললে তোমরা তো বলবে যে আমাদের রাইটস আছে, আমাদের অধিকার আছে, আমাদের সবকিছু আছে যে আমরা দেখাতে পারি আমাদের শরীরের অঙ্গ, আমরা ভিডিও করতে পারি, তাতে তোমরা কি ছাড়াচ্ছিল? এই তোমাদের জন্য তো এইসব দিনগুলো খারাপ হয়ে যাচ্ছে, আর আমরা বসে বসে ছিড়ছি। बहनचोद सारे मिलके हमको पागल बना रहे हैं मादर चोद के बच्चे। আর আমি একটা কথা ভেবে পাচ্ছি না, আমি বলি আমি রাজকুমারী কালো পোদ, আমি তোমাদেরকে হাসানোর জন্য, আমার পোদ কালো, আমার ওই ফটোতে বাথরুমে এত লাইটিং, তা পোদটা তো ফর্সা হবেই তো। হ্যাঁ, এন্টারটেনমেন্ট করো, মজা করো, সবকিছু ঠিক আছে, কিন্তু তুমি তোমার জায়গাটাই নষ্ট করেছো। কারণ তুমি সবাইকে বলতে দিয়েছো তোমার এই জায়গাটা, তুমি তোমার জায়গাটা নিজেই খারাপ করেছো। তোমাদের দোষটা তোমরা একবার দেখো, তোমরা নিজেদের এন্টারটেইনের জন্য একটা মানুষ যা বলছে তোমরা সেইভাবে লাফাচ্ছ, তোমরা সেটাই দেখতে চাও। এখন একটা মানুষ যখন সেটা দেখাচ্ছে তোমরা তাতেও এন্টারটেইন হচ্ছে না, তোমাদেরকে এবার কি পোদের ফুটোটা দেখাবো আমি? কি তুমিও খোঁজো, আমিও খুঁজি, যেটাতে তুমি পাও সেটাতে আমি পাই না। তোমার শরীরের গোপনাঙ্গ এইসব খারাপ জিনিস ভুলভাল দেখি তুমি মজা পাও, কিন্তু আমি মজা পাই তোমাকে নিয়ে রোস্ট করে, তোমাদের এইসব ভিডিও ফুটেজ নিয়ে মজা করে। এটা তো আমাদের এন্টারটেইনমেন্ট। লাইভ আছে সালা তুই ফটো। তো আমাদের এই রাজকুমার এখন আবার কি? হ্যালো, আপনি রোস্ট করেন? হ্যাঁ করি। একটা মোরগ আছে, তাকে রোস্ট করতে হবে। তাহলে আমাকে দেখে মনে হয় যে আমি ওইসব মুরগি ছাগলকে নিয়ে রোস্ট করি? আমি মানুষকে রোস্ট করি, মানুষকে নিয়ে মজা করি। আমি ভিডিও বানাচ্ছি, তুমি ভিডিওর সময় কেন ফোন করছো? কে ভাই, কোথার থেকে তোমরা ফোন করো? রাহুল কি রে পচায়, কোথায় কি নাম্বার দিস, কাদেরকে দিস? যখন তখন ফোন করছে ভিডিওর সময়, ভুলভাল কথা বলছি সব। মেয়েরও দুধ দেবে একটা গেরও বোধ দেখে সেটাকে মজা নেবে, কিন্তু লোকের সামনে এমন বোধ করবে যে এটা কি, ও মাই গড, ও কেন এটা দিল, ওর কোনো ক্লাস নেই, ও শি ইজ এ ক্লাসলেস। কারা দোষ? তোমরা দোষী, আমরা নয়। আমার বডি পার্ট, আমার ইচ্ছা, আমি দেখাতেই পারি। কার বাচ্চারা ছিঁড়ে নাও। হ্যাঁ তুমি দেখাও, তোমাকে সবাই উলঙ্গ রাজকুমারী বলবে। আগে ওটা উলঙ্গ রাজা ছিল, তো উলঙ্গ তুমি রাজকুমার হয়ে যাও, তোমাকে কেউ কিছু বলবে না। আর আমরাও তোমার ভিডিও নিয়ে রোস্ট করবো, তুমি পারলে তুমি বাল ছিঁড়ে দেবে, তুমি কিছু ছিঁড়তে পারবে না। সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা একটু অন্যরকম ছিল, তো কেউ রাগ করো না, সবাই মজা হিসাবে নাও। আর ভিডিওটা প্রচুর শেয়ার করো, রাজকুমারী কোকোর কাছে পৌঁছে যায়, আর রাজকুমারী পর্যন্ত বুঝতে পারে যে তাকে রোস্ট করা হয়েছে। সো অনেকেই করেছে, তো ভিডিওটা শেয়ার করো। আর কোন পার্টটা ভালো লেগেছে কমেন্ট করে জানাও। আর যারা এখনো আমার চ্যানেল নতুন এসছো, একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ঘন্টা বাজিয়ে দাও, আমার ওই ঘন্টা বাজিয়ে দাও দিয়ে, আর নোটিফিকেশন অল করে দাও, কারণ যখনই নতুন ভিডিও আপলোড করবো সেই থেকে তোমার কাছে নোটিফিকেশন যাবে। সো আজকে তারা এখন নতুন ভিডিও দিয়ে